হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু স্পেশাল আমার জন্য। আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটা আনবক্সিং ভিডিও। ডেফিনেটলি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু বক্স রয়েছে। অ্যাকচুয়ালি দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আসলে ভালো একটা অ্যাকশন ক্যামেরা কেনার। তো একদিন ইউটিউবে সার্চ করতে করতে ডিজিটাল কালেকশন নামে এক চ্যানেলে দেখলাম বিভিন্ন অফার দিয়ে বিভিন্ন অ্যাকশন ক্যামেরা বিক্রি হচ্ছে। দ্যাটস মিন আমি ইকবাল ভাইয়ের কথা বলতেছি। তো তিনার চ্যানেলে দেখলাম তিনার ডিজিটাল কালেকশন 2, তিনার যে পাইকারি এবং হোলসেল যে মার্কেট আছে বা দোকান আছে, সেখানে তিনি খুব চমৎকার অফারে ক্যামেরা বিক্রি করতেছে। তো আমার এই লোকটা আর সহ্য হলো না, আমিও একটু ইমপ্রেস হয়ে গেলাম। তো আসলে আমার একটা স্বপ্ন ছিল ভালো একটা অ্যাকশন, এটা আমি আসলে অর্ডার করছিলাম ইকবাল ভাইয়ের ডিজিটাল কালেকশন 2-তে। তো বুঝতে পারতেছেন, আর এটা আমি হাতে পেয়ে গেছি। আসলে আমি ঢাকার বাইরে থাকি, আমি থাকি পাবনায়। আমি ইকবাল ভাইকে ফোনে তিনার প্রতিষ্ঠান থেকে এই গোপ্রো হিরো 9 কম্বো প্যাকটি আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে কম্বো প্যাক, আর এটাই আজকে আমি আর কি আনবক্সিং করবো আর কি আপনাদের সাথে নিয়ে। তো সত্যি একটা আনন্দঘন মুহূর্ত আমার জন্য। আনবক্সিং করবো আপনাদের সামনে গোপ্রো হিরো 9 কম্বো প্যাক। সাথে আমি আরও কিছু অ্যাক্সেসরিজ অর্ডার করেছিলাম, যেমন আপনার ওলানজি কেস, আর হচ্ছে আপনার এই গোপ্রোর যে মাইক অ্যাডাপ্টার লাগে, যেটা ছাড়া আসলে মাইক্রোফোন ইউজ করা যায় না, সেটাও আমি তিনার প্রতিষ্ঠান থেকে অর্ডার করছিলাম। তো সর্বোপরি থ্যাঙ্কস জানাই ইকবাল ভাইকে। উনি খুব চমৎকারভাবে প্রোডাক্টটা আমাকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিচ্ছে, এই জন্য তিনাকে ধন্যবাদ ইকবাল ভাই। খুব চমৎকারভাবে খুব ভালো মোড়কের মাধ্যমে আমি প্রোডাক্টগুলো পেয়েছি। তো আমি খুব হ্যাপি আপনার এই প্রসেসিংটা দেখে। তো আশা করি, আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে ঢাকা থেকে একটা প্রোডাক্ট আসবে, না জানি অনলাইনে অনেক কিন্তু প্রতারণা চলতেছে বিভিন্নভাবে, মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে। আর যেহেতু বড় একটা অ্যামাউন্ট, আসলে কি অর্ডার করলাম কি পাবো, এরকম একটা ভয় কিন্তু আমার মধ্যে কাজ করতেছিল। তো ফাইনালি রেজাল্ট আপনাদের সামনে। তো আর বেশি কথা বাড়াবো না, চলেন আনবক্স করা যাক। তো চলুন আনবক্সিং শুরু করা যাক গোপ্রো হিরো 9 কম্বো প্যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত আপনারা একটা সুন্দর ব্যাগ পেয়ে যাবেন, চমৎকার হার্ডি একটা ব্যাগ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পাবেন, ভালো লাগতেছে। তারপরে দেখি খুলি কি আছে ভিতরে। এই হলো গোপ্রো হিরো 9 কম্বো প্যাক। দেখি কি আছে এর মধ্যে, কি আছে। এখানে দেয়া আছে ইউজার ম্যানুয়াল, দুইটা ইউজার ম্যানুয়াল, একটা ইউজার ম্যানুয়াল বই পাবেন। গোপ্রোর কিছু স্টিকার আছে, এখানে আছে একটা 64 GB মেমোরি কার্ড, দেখতে পাচ্ছেন। আছে একটা USB Type-C ডাটা কেবল। তারপর আপনারা পাবেন এই যে গোপ্রোর অরিজিনাল দুটো ব্যাটারি পাবেন আপনারা, এটা শুধুমাত্র কম্বো প্যাকে পাবেন। আছে দুই একটা মাউন্ট, আপনারা 2-3টা মাউন্ট পেয়ে যাবেন হেলমেটে লাগানোর জন্য বা স্ট্যান্ড করার জন্য, 2-3টা মাউন্ট পাবেন। তারপরে আছে গোপ্রোর অরিজিনাল গিম্বল আছে। এটা অরিজিনাল গোপ্রোর গিম্বল পাবেন।
তারপরে না আর কিচ্ছু নেই। তারপরে আছে বহুল প্রত্যাশিত সেই ক্যামেরাটা, মিনিমাল কাপ, এই সেই গোপ্রো হিরো 9 ক্যামেরা। ঠিক আছে, তো এই হচ্ছে গোপ্রো হিরো 9 কম্বো প্যাকের আনবক্সিং। না আর কিচ্ছু নেই, এই কয়টি আছে সব মিলে, কিচ্ছু নেই। তাহলে কি পেলাম? একটা ইউজার ম্যানুয়াল বই পাইছি একটা 64 জিবির মেমোরি কার্ড আছে, কিছু স্টিকার, গোপ্রোর স্টিকার, একটা ইউএসবি কেবল চার্জ করার জন্য আছে, হেলমেটের জন্য মাউন্ট 2-3টা, এই যে দেখতে পাচ্ছেন, গোপ্রোর অরিজিনাল 2টা ব্যাটারি, আর আছে একটা অরিজিনাল গোপ্রোর গিম্বল, যেটা দিয়ে আপনি এভাবে ব্লক করবেন। আর ডেফিনেটলি ক্যামেরা তো অবশ্যই থাকতে হবে। তো সব মিলে এই কম্বো প্যাকটার দাম হচ্ছে 38,500 টাকা। টেকনিক্যাল এই পণ্যগুলো আমাদের দেশে আসলে দামটা নির্ভর করে আসলে ডলারের উপরে। ডলারের দাম বাড়লে এইসব পণ্যের দাম বাড়ে, ডলারের দাম কমলে ডেফিনেটলি এইসব পণ্যের দামও কমে। তো এই হচ্ছে গোপ্রো হিরো 9 কম্বো প্যাক। আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে যেটা অনেকে জানেন না, আপনারা হয়তো ভাবছেন যে আপনারা গোপ্রো হিরো 9 কিনবেন, সাথে যদি আপনি ভালো না, আপনি যদি শুধুমাত্র গোপ্রো হিরো 9 কিনলে আপনাকে অবশ্যই মাইক অ্যাডাপ্টার নিতে হবে। মাইক অ্যাডাপ্টার ছাড়া গোপ্রো হিরো কিনে আসলে কোনো লাভ নেই। শুধুমাত্র গোপ্রো হিরো 9-10 ক্ষেত্রে এই মাইক অ্যাডাপ্টারটা লাগবেই। আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে মাইক অ্যাডাপ্টারটা আপনাদেরকে কিনতেই হবে। আর সাথে আমি কিনছিলাম একটা ওলানজি কেস, এটা সম্ভবত 1200 টাকা। তো ঠিক আছে, এই হচ্ছে আজকের আনবক্সিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।